হাই ফ্রেন্ড, গুড মর্নিং। আমরা এখন আছি শিলিগুড়ি। আজকে আমাদের রাইড হতে চলেছে শিলিগুড়ি টু তারেভীর। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে ভীষণ জ্যাম রয়েছে। আমরা এখন পৌঁছে গেছি সেবকের রাস্তাটা খুবই সুন্দর। রাস্তার দুধারে সবুজ বনে ঘেরা। রাস্তার দুধারের ভিউ দেখতে খুবই সুন্দর লাগছিল। সামনে আমাদের জন্য একটা টিম অপেক্ষা করছে, আর দূর থেকে সেবক পাহাড়টিকে খুবই সুন্দর লাগছিল। আমরা এখন পৌঁছে গেছি সেবক মায়ের মন্দির। এখানে